এ নিয়ে আলোচনায় স্টুডিওতে আছেন সহকর্মী ওমর ইনান, যাচ্ছি তার কাছে। ধন্যবাদ। আপনি নিশ্চয়ই জানেন যে সিরিয়া ও তুরস্কের যে সীমান্তবর্তী অঞ্চলে যে ভূমিকম্পটি আঘাত এনেছে সেটি এখন পর্যন্ত ইতিহাসের সবচেয়ে স্মরণীয় একটি আসলে স্মরণকালের একটি শক্তিশালী এবং ভয়াবহ ভূমিকম্প হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। আপনি জানেন যে এর আগেও কিন্তু এই মাত্রার ভূমিকম্প বেশ কয়েকবার হয়েছে। বিশেষ করে তুরস্কের যে অঞ্চলটি, সেই অঞ্চলে এ ধরনের ভূমিকম্প আসলে খুব স্বাভাবিক একটি বিষয়, যেটি 7.0-এর মধ্যেই মূলত সীমাবদ্ধ থাকে। কিন্তু সোমবারের যে ভূমিকম্পটি সেটি ছিল 7.8 মাত্রার, এবং যে কারণে এই ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আসলে বেশি হয়েছে। আর সবচেয়ে এখন যে পরিস্থিতি আসলে সেখানে বিরাজ করছে সেটি হচ্ছে যে মানবিক বিপর্যয়। আসলে ভূমিকম্পের পরে যে হারে আসলে ভবন ধসে পড়েছে, ভবনের নিচে যে সমস্ত মানুষ আটকা পড়েছে, তাদেরকে এখন উদ্ধার করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আপনি জানেন যে এই উদ্ধার কার্যক্রম কিন্তু পদে পদে ব্যাহত হচ্ছে, কারণ সেখানে একই সঙ্গে ভূমিকম্পের পরপরই আবার দেখা যাচ্ছে সেখানে তুষারপাত, তীব্র তুষারপাত, বৃষ্টি, এ ধরনের বৈরী আবহাওয়ার মধ্যেও পড়েছে, যে কারণে উদ্ধারকারীরা আসলে সঠিকভাবে তারা ঠিক সময়ে আসলে যে সঠিক যেই পদ্ধতি আছে সেটিও তারা অবলম্বন করতে পারছে না, যে কারণে এই উদ্ধার অভিযান আসলে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। আপনারা জানেন যে আসলে এখন পর্যন্ত আমরা যদি বলি যে ঠিক কি সংখ্যক মানুষ মারা গেছে, আমরা যদি দেখি যে তুরস্কে এখন পর্যন্ত 3,381 জন মারা গেছেন এই ভূমিকম্পে, এবং আহত হয়েছেন 20,426 জন। যদিও এটি কিছুক্ষণ আগের, কিন্তু একটু আগে আমরা যেটি জানতে পেরেছি যে তুরস্কের কর্তৃপক্ষ বলেছে 3,400-র বেশি মানুষ মারা গেছে এবং আহতের সংখ্যা 21,000-এর বেশি। অন্যদিকে সিরিয়ায় 1,400 মানুষ, আমরা একটু আগে পর্যন্ত জানতাম 1,400 মানুষ, কিন্তু একটু আগে আবার তারা যেটি আপডেট দিয়েছে আমাদের যে প্রায় 1,600 মানুষ মারা গেছেন সিরিয়ায় এবং আহত হয়েছেন কয়েক হাজার। আসলে সিরিয়ার বিষয়টা কিন্তু আসলে জানা যাচ্ছে না, ঠিক কত মানুষ আসলে আহত হয়েছে সেটি কিন্তু বলা যাচ্ছে না, কারণ আপনি জানেন যে সিরিয়া এমনিতে একটি যুদ্ধবিধ্বস্ত অঞ্চল, এবং সেই যুদ্ধবিধ্বস্ত অঞ্চল হওয়ার কারণে সেখানকার যে স্থানীয় প্রশাসন সেটিও কিন্তু আসলে নেই বলা যায়, যে স্থানীয় প্রশাসন ঠিকভাবে কাজও করতে পারছে না এবং সঠিক যে সংখ্যাটি সেটিও কিন্তু তারা জানাতে পারছে না। এমনকি আমরা এমনও খবর পেয়েছি যে তুরস্ক এবং সিরিয়ার যে সীমান্তবর্তী অঞ্চল, বিদ্রোহী নিয়ন্ত্রিত যে অঞ্চল, সেখানে এখনও থেমে থেমে গোলাগুলি হচ্ছে এবং সেখানে এখনও সংঘর্ষ চলছে এই ভূমিকম্পের যে বিপর্যয় তার মধ্যেও, যে কারণে আসলে মানবিক বিপর্যয়টা কিন্তু এখন অন্যরকম পর্যায়ে চলে গেছে। এখন পর্যন্ত আমরা গণমাধ্যমগুলো যেগুলো বলছে যে এখনও ধ্বংসস্তূপের নিচ থেকে সাহায্যের আকুতি জানাচ্ছেন। আমরা গণমাধ্যমে দেখেছি যে 20 ঘন্টা পরেও কিন্তু একজন নারীকে উদ্ধার করা হয়েছে। এমনও দেখা গেছে যে বিশেষ করে হায়া প্রদেশে যেসব দেখা গেছে যে স্বজনরা আসলে চিৎকার করছেন, সাহায্যের জন্য আকুতি করছেন, আবার অনেকে চেষ্টা করছেন তাদেরকে সাড়া দেওয়ার জন্য, কিন্তু আসলে উদ্ধারকারী দল সেখানে এখনো না পৌঁছানোই সেই উদ্ধার তৎপরতাও কিন্তু ব্যাহত হচ্ছে। দর্শক, তুরস্ক ও সিরিয়ায় যে ভূমিকম্প সে বিষয়ে বিস্তারিত জানাতে আমরা এখন ইস্তাম্বুলে যুক্ত হব পিএইচডি গবেষক সেখানকার জাহিদুল সরকারের সঙ্গে। জাহিদুল সরকার, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আমাদেরকে সার্বিক পরিস্থিতি জানাবেন যে সেখানকার বর্তমান পরিস্থিতি কি? আপনি তো ইস্তাম্বুলে আছেন এখন। জি, ধন্যবাদ ওমর। আমি ইস্তাম্বুলে থাকলেও বাংলাদেশি শিক্ষার্থীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে চলেছি। আমাদের বাংলাদেশি শিক্ষার্থী যারা গাজিয়ান্তেপ, কাহরামান মারাশ, শানলিউরফা এইসব শহরে এখনো আটকা পড়ে আছে, গতকাল পর্যন্ত প্লেনের ফ্লাইটে কয়েকজন ভাই ইস্তাম্বুলে এসে পৌঁছেছে, কিন্তু বেশিরভাগ বাংলাদেশি শিক্ষার্থীরা কিন্তু এখনো আটকা পড়ে আছে। কারণ হলো ভূমিকম্পে ওই অঞ্চলের মহাসড়কগুলো ক্ষতিগ্রস্ত হয়, যান চলাচল বন্ধ আছে, একমাত্র যোগাযোগ ব্যবস্থা প্লেন, এবং সেই প্লেনের সব টিকিট শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র যারা প্রচন্ড রকম আহত তাদেরকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে ইস্তাম্বুল, আঙ্কারার মতো নিরাপদ স্থানে। বাংলাদেশের শিক্ষার্থীরা কিভাবে এই জায়গা থেকে বের হয়ে আসবে তার জন্য অপেক্ষা করছে। তাদের বেশিরভাগই কিন্তু এখন বিভিন্ন মসজিদগুলোতে এবং আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে। আর আসলে একটা দুইটা শহরে হলে সরকারি লোকেরা উদ্ধার তৎপরতা চালাতে পারে, একসাথে 10টি শহর হওয়াতে এই পরিস্থিতিটা মানুষের ক্যাপাসিটির বাইরে চলে গেছে। আন্তাকিয়া শহর, যেটি হাতাইর সবচেয়ে বড় শহর, সেই শহরের প্রধান যে হাসপাতাল সেটি পর্যন্ত ভেঙে গেছে। উদ্ধারকারী যে অফিস আফাত সেটাও ভেঙে গেছে। কারা উদ্ধার করবে? আপনার গাজিয়ান্তেপ শহরের একটি পৌরসভা সম্পর্কে গাজিয়ান্তেপ মেয়র ফাতমা শাহিন বলছিল যে সেখানে 60,000 মানুষ বসতি ছিল, তার 30,000 মানুষই মারা গেছে।
আমি একটু ছোট্ট করে আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে আপনাদের সঙ্গে দূতাবাসের সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে কিনা, এবং সেটা আসলে দূতাবাস খোঁজ খবর কেমন রাখছে, আপনাদের দূতাবাসের পক্ষ থেকে কি ধরনের কার্যক্রম এখন পর্যন্ত নেওয়া হয়েছে? জি, বাংলাদেশ দূতাবাস দুটি ফোন নাম্বার চালু রেখেছে। সার্বক্ষণিক যে কোনো সাহায্যের জন্য এই ফোনগুলোতে যোগাযোগ করার কথা বলেছে। দূতাবাসের পাশাপাশি বাংলাদেশের যে তুরস্কের কমিউনিটি আছে তারাও কিন্তু বাংলাদেশের শিক্ষার্থী এবং অন্যান্য মানুষদেরকে পুনর্বাসনের জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। আচ্ছা, আমাকে ছোট্ট করে সবশেষে একটু বলবেন যে আপনারা যেখানে আছেন বর্তমানে সেখানে আপনার আশেপাশে আর বাংলাদেশের কোনো খোঁজ খবর জানেন কিনা, আসলে তারা এখন নিরাপদে আছেন এটা নিশ্চিত করতে পারছেন কিনা? আচ্ছা, আমি কাহরামান মারাশ থেকে 3 জন বাংলাদেশি ছিল নিখোঁজ গতকাল পর্যন্ত। তার মধ্যে 2 জন বাংলাদেশি নিরাপদে উদ্ধার হয়েছে। এর মধ্যে একজন আহত আছে, কাদাতা এবং নূরে আলম সুস্থ অবস্থায় উদ্ধার হয়েছে। কিন্তু গোলাম সাইদ রিঙ্কু নামে বগুড়ার ছেলে কাহরামান মারাশ ইউনিভার্সিটির জিওগ্রাফির ছাত্র ছিল। এখন পর্যন্ত তার কোনো খোঁজ খবর আমরা পাইনি। বিভিন্ন মাধ্যমে আমরা চেষ্টা করছি। সে যেই ভবনটিতে ছিল সেই ভবনটি বিধ্বস্ত পাওয়া গেছে এবং ওই এলাকাতে সাধারণ কোনো মানুষকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা তুর্কিশ এনজিও গুলোর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। তার ফোনেও আমরা যোগাযোগ করতে পারছি না। এছাড়া সেই অঞ্চল থেকে অনেক বাংলাদেশি ভাইরা যারা গতকালকে পর্যন্ত প্লেনের টিকিট পেয়েছে তারা কিন্তু ইস্তাম্বুলে এসে পৌঁছেছে। জি, জাহিদুল সরকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম তুরস্কের ইস্তাম্বুলে, এবং সেখানকার বাংলাদেশের যে সবশেষ যে অবস্থা ভূমিকম্প পরবর্তী সেই খবর জানাচ্ছিলেন আমাদেরকে সেখানকার প্রবাসী বাংলাদেশি ও পিএইচডি গবেষক জাহিদুল সরকার। তুরস্ক ও সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অঞ্চলে জরুরি ভিত্তিতে মানবিক সহায়তা প্রয়োজন বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। এর মধ্যে ইরান, জার্মানি ও মেক্সিকোর পাঠানো সহায়তা পৌঁছেছে তুরস্ক ও সিরিয়ায়। এদিকে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজে সাহায্যের জন্য তুরস্কের ইস্তাম্বুলে জড়ো হয়েছেন হাজার হাজার মানুষ। তুরস্কের ইস্তাম্বুল বিমানবন্দর এলাকার দৃশ্য এটি। স্বেচ্ছাসেবক হিসেবে উদ্ধার কাজে বিধ্বস্ত অঞ্চলে যাওয়ার জন্য প্রস্তুত তারা। শক্তিশালী ভূমিকম্পে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে তুরস্ক ও সিরিয়া সীমান্তের বিভিন্ন এলাকা। দেশ দুটিতে জরুরি ভিত্তিতে মানবিক সহায়তা প্রয়োজন বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। ক্ষতিগ্রস্তদের সহায়তায় আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। তুরস্ক ও সিরিয়ায় চিকিৎসক, উদ্ধারকর্মী ও ত্রাণ সামগ্রী সহ প্রয়োজনীয় সহায়তা পাঠাতে শুরু করেছে বিভিন্ন দেশ। এরই মধ্যে ইরান ও মেক্সিকোর পাঠানো সহায়তা এসে পৌঁছেছে দামেস্ক বিমানবন্দরে। তেহরান 45 টনের মতো সহায়তা পাঠিয়েছে। উদ্ধার কাজ ত্বরান্বিত করার লক্ষ্যে সেনা সদস্যদের পাশাপাশি বিশেষ এক ধরনের স্কোয়াড ডগ পাঠিয়েছে মেক্সিকো। তুরস্কে চিকিৎসক, ওষুধ, উদ্ধারকর্মী ও ত্রাণ সামগ্রী পাঠিয়েছে ভারতও। জার্মানি, ইতালি থেকে অক্সিজেন, চিকিৎসা সরঞ্জাম ও উদ্ধারকর্মী এসেছে আঙ্কারা ও দামেস্কে। যুক্তরাষ্ট্র থেকে তুরস্ক ও সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে উদ্ধারকারী দল। ইসরায়েলের পক্ষ থেকেও ট্রাকে করে দেশ দুটিতে সহায়তা পাঠানো হয়েছে। তাইওয়ানও 100 সদস্যের উদ্ধারকারী দল পাঠিয়েছে। অস্ট্রেলিয়ার পক্ষ থেকে 6 কোটি 9 লাখ মার্কিন ডলার ও নিউজিল্যান্ডের পক্ষ থেকে 9 লাখ 48 কোটি মার্কিন ডলার সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। রাইসা জান্নাত, সময় সংবাদ। প্রতিবেদনে আমরা যেমনটি দেখছিলাম, এখন পর্যন্ত বিভিন্ন দেশ তুরস্ক এবং সিরিয়ার পাশে দাঁড়িয়েছে। এমনকি বাংলাদেশের পক্ষ থেকেও একটি 12 সদস্যের একটি প্রতিনিধি দল যাচ্ছে। এর মধ্যে আমরা জানতে পেরেছি সেই তুরস্কে উদ্ধার কার্যক্রমে অংশ নেবে। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে যে তুরস্কের যে মানবিক বিপর্যয়, সেই মানবিক বিপর্যয়ে কিন্তু এখন কোনো ধরনের ভেদাভেদ নেই। ইসরায়েলের মতো দেশ, ইসরায়েলের মতো একটি রাষ্ট্র কিন্তু এরই মধ্যে তুরস্কের সাহায্যে এগিয়ে এসেছে, এবং এরই মধ্যে মেক্সিকো, ইরান, যেমনটি আমরা প্রতিবেদনে দেখছিলাম, তারাও কিন্তু সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে, এবং এরই মধ্যে তাদের যেই প্রতিনিধি দল, উদ্ধারকারী দল, তারা কিন্তু সেখানে যাচ্ছে। যেমনটি বলছিলাম যে এই মুহূর্তে তুরস্কের জন্য এবং সিরিয়ার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটি হচ্ছে উদ্ধার তৎপরতা অব্যাহত রাখা। বিশেষ করে যে বৈরী আবহাওয়া চলছে সেখানকার, সেই বৈরী আবহাওয়ার কারণে ফ্লাইট পর্যন্ত সেখানে যেতে পারছে না। সেই যে ধ্বংসস্তূপ রয়েছে সেই ধ্বংসস্তূপ সরিয়ে এখনও অনেক প্রাণের সন্ধান সম্ভব, এমনটাই আশা করছেন সেখানকার যারা স্থানীয় রয়েছেন তারা বলছেন যে সঠিক সময়ে যদি এই উদ্ধার অভিযান আসলে পরিচালনা করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বড়
বড় ধরনের আরও বিপর্যয় হতে পারে, অর্থাৎ যে মৃতের সংখ্যা সেটি আরও বাড়তে পারে। আমরা সবশেষ এখন পর্যন্ত জানতে পেরেছি সিরিয়া এবং তুরস্ক এই দুই দেশ মিলে এখন পর্যন্ত 5,000-এর বেশি মানুষ মারা গেছেন এবং শুধুমাত্র তুরস্কেই 20 থেকে 21,000-এর বেশি মানুষ আহত হয়েছেন এবং সিরিয়ায় ঠিক আসলে এখন পর্যন্ত ঠিক কত মানুষ আহত হয়েছেন সেটি কিন্তু সঠিকভাবে এখনো বলা যাচ্ছে না। তবে এতটুকু ধারণা করা হচ্ছে যে সিরিয়ায় যে শক্তিশালী যে ভূমিকম্পটি আঘাত এনেছে সিরিয়ার ক্ষেত্রেও কিন্তু আসলে সেটি আসলে কম নয়। রেড ক্রিসেন্টের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এখন পর্যন্ত 5,500-এর বেশি ভবন ধ্বংসের খবর পেয়েছেন এবং সেই ভবনগুলোর যে বাসিন্দারা ছিলেন তারা আসলে এখন যারা মারা গেছেন তার বাইরে যারা আটকা পড়েছেন তার বাইরে যারা আসলে বাইরে আছেন তারা এখন এক ধরনের মানবতর জীবন যাপন করছেন, খোলা আকাশের নিচে আছেন। তারা আসলে ঠিক কি করবেন এই মুহূর্তে বিশেষ করে তারা বুঝতেই পারছেন না, কারণ সেখানে যে প্রয়োজনীয় যে উদ্ধারকারী যে দল রয়েছে, উদ্ধারকারী দল সেই অনুযায়ী আসলে কাজও চালাতে পারছে না। দর্শক, আমরা যেমনটি বলছিলাম যে এখন পর্যন্ত আসলে মানবিক সহায়তাটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে বিশ্ববাসীর পক্ষ থেকে। এর মধ্যে জাতিসংঘে যে সাধারণ পরিষদ বসে সেখানে 1 মিনিট নীরবতা পালন করা হয়েছে তুরস্ক এবং সিরিয়ায় যে যারা মারা গেছেন তাদের স্মরণে এবং বিশ্বের সবগুলো দেশ চেষ্টা করছে যে তুরস্কের পাশে দাঁড়াতে এবং চেষ্টা করছে যে তুরস্ক এই দ্রুত যেন এই ক্ষত কাটিয়ে দ্রুত তারা আবার স্বাভাবিক জীবনে ফেরে। মোমো, এই ছিল আমার কাছে সবশেষ। তুরস্ক এবং সিরিয়ায় যে ভয়াবহ ভূমিকম্প হয়েছে সেখানে যে হতাহত হয়েছে সেখানকার সবশেষ খবর এবং সেই সঙ্গে উদ্ধার তৎপরতার সবশেষ খবর এতক্ষণ স্টুডিও 2 থেকে জানাচ্ছিলেন সহকর্মী ওমর ইনান।